আমরা একটু শিল্পকলা একাডেমিতে আবৃত্তির খবর জানাবো। আবৃত্তি সন্ধ্যায় মুগ্ধতা ছড়ালেন আবৃত্তিকাররা। কবিতা আবৃত্তি আর পাঠের আসরে তৈরি হলো এক মুগ্ধ পরিবেশ। বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে সঙ্গীত, নৃত্য এবং আবৃত্তি বিভাগের ব্যবস্থাপনায় ওরা সবাই হঠাৎ ফোটে শিমুলের ধবধবে তুলো প্রতিপাদ্যে এই অনুষ্ঠান আয়োজন হলো। এই পর্যায়ে আয়োজনের কিছু অংশ আপনাদেরকে দেখাতে চাই। তুমি রাত লিখো, আমি চাঁদ লিখব। তুমি জেল ভরো, আমি দেওয়াল লিখব। তুমি এফআইআর লেখো, আমি কবিতা লিখব। তুমি খুন করে দাও আমাকে, আমি প্রেত হয়ে সে খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে চুটকি লেখো, আমি রাজপথে সব ঘটনা লিখব। এত জোরে বলবো বধিরও শুনতে পাবে, এমন স্পষ্ট লিখব দৃষ্টিহীনেরা দেখতে পাবে। এমন মিছিল কখনো দেখেনি বাংলাদেশ, এমন মৃত্যু কখনো দেখেনি বাংলাদেশ, এমন পতন কখনো দেখেনি বাংলাদেশ। ক্ষমতার দম্ভ আর আগুনে পুড়ে ছাই এতদিনের সাম্রাজ্য। ভীত পলায়ন আর লজ্জাজনক হারে রাজ্য, রাজ্যপাট আর সভাসদদের করুণ আত্মসমর্পণ। এমন বুক পেতে দাঁড়ানো কখনো দেখেনি বাংলাদেশ, এমন ভালোবাসা কখনো দেখেনি বাংলাদেশ। বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ, ফুটো চাল থেকে আর জল গড়িয়ে পড়বে না। খোকাকে শুইয়ে দাও, তোমার বুকের ওম থেকে নামিয়ে ওই শুকনো জায়গাটায় শুইয়ে দাও। গায়ে কাঁথাটা টেনে দাও। অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে। মেঘের পাশ দিয়ে কেমন সরু চাঁদ উঠেছে, আলো পড়েছে ঘোলা জলে রামধনুর মতো, রামধনুর মতো এই রাত্রির বেলা। আমাদের পেটে ভাত তো নেই, পরনে কাপড় নেই, খোকার মুখে দুধ তো নেই এক ফোঁটাও। তবু কেন এই গঞ্জ হাসিতে উছলে ওঠে, তবু কেন এই স্টিমার শস্যেতে ভরে ওঠে আমাদের অভাবের নদীর ওপর? কেন ওরা সব পাঁজরকে গুড়িয়ে যায়? শোনো, বাইরে এসো, বাকের মুখে পরাণ মাঝি হাত দিয়েছে। শোনো, বাইরে এসো, ধান বোঝাই নৌকো রাতারাতি পেরিয়ে যায় বুঝি। কে তুমি নিশুতি বাংলাদেশের পাখির সুরে গো ডাকো, চিয়াও চিয়াও ধ্বনির আবেগে রাত জেগে বসে থাকো। নানা পাখি নয়, তারা নয়, সে তো দূরবিনীত নিগার। আমার হাড্ডি খুলে বাঁকা করে গড়ে সে নিজের হার। ইতিহাস পুনরাবৃত্ত হয় না, শুধুমাত্র গণহত্যাই পুনরাবৃত্ত হয়। ৭১ কিংবা ২৪, যুগে যুগে সকল মুক্তিকামী মানুষের চেতনার রং এক। বলো, কোন পক্ষে যাবে? শোষক না নিপীড়িত, স্বৈরাচার না গণতন্ত্র, গণহত্যা না গণ অভ্যুত্থান? খুনের রক্ত যে হাতেই থাক, সে হাত আমার নয়। খুনের রক্ত যে হাতেই থাক, সে হাত আমার নয়। খুনের রক্ত যে হাতেই থাক, সে হাত আমার নয়।